Amazing! আজকে দেখাবো অল্প পরিমাণ উপাদান সমূহ নিয়ে কিভাবে এগ ফুড তৈরি করবেন। অল্প কিছু পরিমাণে কলমি শাক কুচি কুচি করে কেটে নেবেন। যদি আপনার ফিঞ্চ পাখি থেকে থাকে তাহলে চেষ্টা করতে হবে শাকের ঝুড়া করার পরিমাণটা, কুচি কুচি করার পরিমাণটা যেন প্রচুর হয়। যত কুচি কুচি হবে তত ফিঞ্চ পাখির জন্য সুবিধা হবে সেই এগ ফুডটা খেতে। যদি ফিঞ্চ পাখি না থাকে, যেমন কোকাটেল, লাভবার্ড, বাজিগার, ওদের খেতে দেন তাহলে ওরকমে পরিমাণে কুচি কুচি করা লাগে না। তারপর কিছুটা লাল শাক নিয়ে নিলাম। এখন লাল শাক সেমভাবেই কুচি কুচি করে নেব, কেটে নেব। খুব ছোট ছোট পরিমাণে কেটে নেব, কারণ আমার ফিঞ্চ পাখি আছে। এখন আমার কাছে কিছু ছোলা আছে, এগুলা আধা সিদ্ধ করা ছোলা, মানে সম্পূর্ণ সিদ্ধ করিনি, রাতে ভিজায় রাখছিলাম। তো ওগুলা হালকা ছেঁচুনি দিয়ে চেঁচা দিয়ে নিয়েছি, এগুলো এখন ওদের সাথে মিশিয়ে দিব। আমি যে ডিমটা সিদ্ধ করছি সেই ডিমের খোসা গুঁড়ো করে নিয়েছি। ডিমের খোসা এখানে মিক্স করে দেব। অনেকে বঙ্গজ বিস্কুট দিতে না করে, তো আমি দিলে পাখি খায়। আর যারা দিতে না চান তারা বঙ্গজ বিস্কুটের বিপরীতে চাইলে আপনারা হ্যান্ড ফিটিংটা ব্যবহার করতে পারেন। অনেক লাভবার্ড ব্রিডাররাই এই কাজটা করে থাকে, যে হ্যান্ড ফিটিং ব্যবহার করে। আপনারা চাইলে বিস্কুটের পরিবর্তে হ্যান্ড ফিটিংটা ব্যবহার করতে পারেন। এখন ফাইনালি ডিম কুচি করা পাই। আমি কিছুটা হ্যান্ড ফিটিং ফর্মুলা দিয়ে দিলাম বিস্কুটের পাশাপাশি। এখন সকল উপাদানগুলো একসাথে মিক্স করব। ভালো করে মিক্স করার পর এখন আমি পরিবেশন করব। আমার পাখিকে দেওয়ার জন্য বাটি নিয়ে নিব। বাটিতে পরিমাণ মতো এগ ফুড নিয়ে নিলাম। এখন এগুলো পাখিকে দেব। দিতে না দিতে হামলা শুরু করছে। আমার এই ফুড আমার পাখি খুব পছন্দ করে। যদি আপনার কোনো পাখির এগ ফুড খাওয়ার অভ্যাস না থাকে তাহলে অবশ্যই আপনি যেদিন এগ ফুড দিবেন তার আগের দিন রাত্রে ওদের সিড মিক্সের বাটিটা বের করে রাখবেন। কোনো প্রকার খাবার ওদের খাঁচার ভিতরে রাখবেন না। তাহলে দেখবেন আপনার পাখি যদি সফট ফুড বা এগ ফুড খাওয়ার অভ্যাস না থাকে, সেটা খাওয়ার অভ্যাস হয়ে যাবে। আমার সব পাখি ঝাঁপায় পড়ছে। এখন আমি আমার ফিঞ্চ পাখিকে দিয়ে দিলাম। আমার ফিঞ্চ পাখি যতটুকু সম্ভব এগ ফুড যদি ওর খাওয়ার উপযোগী হয় তাহলে খাবে,
বাকি এগ ফুডগুলোও মানে যেখানে শাকগুলো বড় বড় টুকরো আছে ওগুলোও খাবে না। পরে আমি এক সময় এইগুলো ফেলে দেব। এই এগ ফুডটা থাকবে 2 ঘন্টা। যেহেতু আমি রাত্রে খাবার সরাই ফেলছি, 10 মিনিটের ভিতর সব এগ ফুড সাফ হয়ে যাব। যদি তারপরও থাকে তাহলে আমি 2 ঘন্টা পর এগ ফুড সরাই দিব। কারণ এখন পরিবেশ কিছুটা ঠান্ডা ঠান্ডা, এখন এগ ফুড 2 ঘন্টা অনায়াসে রাখা যায়। যখন আপনার পরিবেশে আর্দ্রতা খুব বেশি থাকবে তখন খাবার তাড়াতাড়ি পানি ছেড়ে দেয়, খাবারে ফাঙ্গাস ব্যাকটেরিয়া আক্রমণ করে, এতে করে কিডনিতে অ্যাটাক হয় এবং কিডনি ফেল হয়ে পাখি মারা যায়। সুস্থ সবল পাখি হঠাৎ করে মারা যায় এই ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণে। এই জন্য গরমের সময় সফট ফুড এগ ফুড বেশি সময় রাখবেন না। পাখি যতটুকু খায়, খাওয়ার পর সেটা সরায় ফেলবেন। চেষ্টা করবেন যত অল্প সময়ের ভিত্তিতে পাখির খাওয়া শেষ হলে সরায় ফেলা সম্ভব হয় সরায় ফেলবেন। কিন্তু শীতের সময় আপনার যদি কাজ থাকে, জব থাকে, তাহলে আপনি অনায়াসে 2 ঘন্টা রাখতে পারেন। আর খাবারের পরিমাণটা যদি কম দেন তাহলে 2 ঘন্টার ভিতর পাখি খেয়ে শেষ করে ফেলবে। আর যদি খাবারের পরিমাণটা বেশি দেন তাহলে এই ক্ষেত্রে ফাঙ্গাসের সম্ভাবনাটা বৃদ্ধি পায়। চেষ্টা করতে হবে পাখিকে অতটুকু পরিমাণ দিব যতটুকু পরিমাণ পাখি খেয়ে শেষ করে ফেলবে। দেন আপনি সিড মিক্স দিয়া, যদি চাকরি করেন চাকরিতে যেতে পারেন, ব্যবসা থাকলে ব্যবসাতে যেতে পারেন। এক কথায় বাইরে কাজ করতে যাওয়ার আগে পাখির এগ ফুড বেশি দিলে সরায় ফেলবেন। আর যদি কম দিয়া থাকেন তাহলে যাওয়ার সময় সিড মিক্সটা দিয়ে দিবেন, দেখবেন পাখি খায় শেষ করে ফেলছে। এতে করে ফাঙ্গাস ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা পুরোপুরি কমে যায়। আমি আমার এই ফর্মুলাটাই ফলো করি, আপনারা চাইলে ফলো করে দেখতে পারেন কোনো বেনিফিট পান কি না। আমি খুব ভালো বেনিফিট পাইছি। এখন অবধি আমার কোনো পাখি এরকম দুর্ঘটনা ঘটে নাই আল্লাহর রহমতে, যে কিডনি ফেল হয়েছে বা কিডনিতে আক্রমণ হয়েছে, ফাঙ্গাস আক্রমণ হয়েছে। আমার কোনো পাখির আল্লাহর রহমতে কোনো মুখে ঘাও নাই, ওদের বদহজম হয় নাই। আর চেষ্টা করবেন সবসময় পাখির পানির পটটা পাল্টায় দিতে, এতে করে আপনার পাখির এই ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে সবসময় সুরক্ষা পাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমার কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।